যে দ্বীপে মাত্র 10 দিনে 372 বার ভূমিকম্প হয়। চলুন এই দ্বীপ সম্পর্কে জেনে নিই RRM টিভিতে। পৃথিবীর কোনো না কোনো স্থানে প্রতিদিনই ভূমিকম্প অনুভূত হয়, কোথাও বড় মাত্রার, আবার কোথাও স্বল্প মাত্রার। বড় মাত্রার ভূমিকম্প হলেই চলে ধ্বংসের তাণ্ডবলীলা, কিন্তু পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে মাত্র 10 দিনের ব্যবধানে 372 বার ভূমিকম্প অনুভূত হয়েছে। দ্বীপটির নাম লা পালমা, অবস্থান স্পেনে। তবে এ ঘটনাকে বড় কোনো সুনামির সতর্কবার্তা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বৈজ্ঞানিকরা বলেছেন, স্পেনের লা পালমা দ্বীপে সম্প্রতি এক সপ্তাহ সময়কালের মধ্যে 300 বারের অধিক ভূমিকম্প ঘটছে। তবে লাগাতার ভূমিকম্পের কারণ সন্ধানে বৈজ্ঞানিকরা দ্বীপটির উপর এখন 24 ঘন্টায় নজরদারি করছেন। যদিও ওই ভূমিকম্পগুলোর বেশিরভাগ ছোট মাত্রা ছিল, যা দ্বীপবাসীর অনেকেই টের পাননি। মোট কথা, সেগুলো ধ্বংসাত্মক নয়। তবে ভূমিকম্প তো ভূমিকম্পই, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়াবহ তাপমাত্রার কম্পন। এমনটাই তো ঘটে থাকে অনেক প্রলয়কারী ভূমিকম্পের ক্ষেত্রে। এক প্রতিবেদনে বলা হয়, গত 6 ও 7 অক্টোবর দুদিনের ভূমিকম্পের 40টি বেশি ঘটনা ঘটে ওই দ্বীপে। বেশিরভাগ ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে ছিল 2.7-এর ঘরে। এরপর 13 অক্টোবর একদিনে আসে 44টি ভূমিকম্পের ঘটনা, যেগুলোর বেশিরভাগের মাত্রা ছিল 2.1।